নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস। দ্য বং ইন্সপিরেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই ইন অ্যাসোসিয়েশন উইথ আনএকাডেমি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন এবং টেকনিশিয়ান যে ক্যান্ডিডেটগুলো আছে তাদেরকে কিন্তু ন্যাশনাল অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিম কিন্তু চালু হয়েছে। ঠিক আছে, তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত বলবো। তা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তা প্রথমেই দেখো এখানে লেখা আছে রাইফেল ফ্যাক্টরি ইছাপুর, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি অফ ডিফেন্স, এ ইউনিট অফ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড। এখানে দেখো তোমার নোটিফিকেশন নাম্বারটা দেওয়া আছে, আর এখানে দেখো লেখা আছে যে এঙ্গেজমেন্ট অফ গ্র্যাজুয়েট অ্যান্ড টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস আন্ডার দ্য ন্যাশনাল অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিম, ঠিক আছে, এনএটিসি। তাই এখানে দেখো বলে দিয়েছে যে অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড টু রাইফেল ফ্যাক্টরি ইছাপুর, মিনিস্ট্রি অফ ডিফেন্স, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। যারা যারা তোমরা বিটেক করেছো মেকানিক্যালে, ইলেকট্রিক্যালে, ইলেকট্রনিক্স অ্যান্ড তোমার ইনস্ট্রুমেন্টেশনে, কম্পিউটার এবং আইটি ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা করেছো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, তারা কিন্তু আবেদন করতে পারবে। তাই এখানে কত কী পোস্ট আছে সবগুলো দেখে নাও। তার টোটাল কিন্তু এখানে পোস্ট আছে 53টা। ঠিক আছে, অর্থাৎ বিটেক ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বিটেক ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সবার দেখো 15টা, 7টা, 5টা এরকম করে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি তাই সব বলছি না, তোমরা এখানে সব কিছু দেখে নাও। ঠিক আছে, আর এখানে দেখো বলে দিয়েছে যে ক্যান্ডিডেট হু হ্যাভ পাস আউট ইন লাস্ট 3 years উইল কনসিডার, অর্থাৎ শেষ 3 বছরের মধ্যে যারা যারা পাস করেছো তোমরা কিন্তু করতে পারবে অবশ্যই। এখানে এসসি এসটিদের কথা কিছু বলা আছে। আর এখানে তোমাদের দেখো এইটা খুব ইম্পর্টেন্ট যে কোন কোন ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটটা করতে পারবে। তাই এখানে দেখো ক্যান্ডিডেট বিলঙ্গিং ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা, নদিয়া, তারপর তোমার কলকাতা ও হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল উইল বি গিভেন প্রেফারেন্স ফর এনরোলমেন্ট ফর ট্রেনিং। এখানে কিন্তু তোমরা প্রেফারেন্স পাবে যারা নদিয়া, কলকাতা, তোমরা কিন্তু এই সুযোগগুলো পাবে বা এটার অ্যাপ্লিকেশন করতে পারবে। তাই এখানে কোয়ালিফিকেশনের কলামে দেখো বলা আছে যে ক্যান্ডিডেট শুড হ্যাভ এডুকেশন কোয়ালিফিকেশান ইন্ডিকেটেড দ্য নোটিফাইড ট্রেনিং অফ নোটিফিকেশন ফ্রম রিকগনাইজ ইনস্টিটিউট, ইউনিভার্সিটি বা বোর্ড, সেখান থেকে তোমরা করতে পারবে। ঠিক আছে, এখানে দেখো বলে দিয়েছে যে নো রাউন্ড অফ উইল বি ডান, কোনো রাউন্ড অফ হবে না। আর এখানে দেখো সব কিছু বলে দিয়েছে যে যাদের 4 বছরের ব্যাচেলার ডিগ্রি থাকবে মেকানিক্যাল, ইন্ডাস্ট্রিয়াল, প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে, যাদের 4 বছরের ব্যাচেলার ডিগ্রি থাকবে ইলেকট্রনিক্সের, এই সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে, আমি বিষয় কিছু বলছি না। তা তোমাদের কিন্তু কোনো রিটেন পরীক্ষা হবে না, তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে এবং মেডিকেল এক্সামিনেশন হবে। ঠিক আছে, তারপর দেখো বলেছে যে আফটার সাকসেসফুল ডকুমেন্ট ভেরিফিকেশন অফ প্রফেশনালি সিলেক্টেড ক্যান্ডিডেট মেডিকেল এক্সামিনেশন উইল বি কন্ডাক্ট। ঠিক আছে, তোমাদের কিন্তু যারা সিলেক্টেড হবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর মেডিকেল হবে। ঠিক আছে, তারপর তোমাদের এই যে রাইফেল ফ্যাক্টরিতে ইছাপুরে কিন্তু তোমাদের যে মেডিকেল ভেন্যু সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। রিজেকশনের কথা বলা হচ্ছে যে সিঙ্গেল অ্যাপ্লিকেশন করতে হবে, আর বেশি কিছু নেই। আর এখানে স্টাইপেন্ড দেখো, যারা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার তাদের কিন্তু 9,000 টাকা পার মান্থ, এবং যারা ডিপ্লোমা হোল্ডার তাদের কিন্তু 8,000 টাকা পার মান্থ কিন্তু দিতে হবে। ঠিক আছে, মানে তারা স্টাইপেন্ড কিন্তু তারা পাবে। আর এখানে সিলেকশন ট্রেনিং দেখে বলে দিয়েছে যে দ্য ক্যান্ডিডেট উইল সিলেক্টেড দ্য বেসিক অফ মার্ক ওবিডিয়েন্ট দ্য টাইম, ঠিক আছে, অ্যাকর্ডিং দ্য বিটেক ইন ডিপ্লোমা। অর্থাৎ যে ক্যান্ডিডেটগুলো তোমরা বিটেকে বা ডিপ্লোমাতে যা যা নাম্বার পেয়েছো সেই নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু হবে। ঠিক আছে, আর এখানে কিন্তু তোমাদের এই যে আমি তোমাদের বারে বারে বলে দিচ্ছি যে www.mhrdatSgovernment.in কিন্তু তোমরা যাবে, এখানে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। আর এখানে তোমাদের কিন্তু একটা ইমেল অ্যাড্রেস এবং ফোন নম্বর দিয়ে এনরোলমেন্ট করতে হবে, এবং তোমাদের অনলাইনের যে ডেট সেটা কিন্তু 15/3, অর্থাৎ 15ই মার্চ থেকে শুরু হয়েছে এবং 30শে এপ্রিল পর্যন্ত কিন্তু তোমাদের এটা হবে। তো তোমরা সবাই করতে পারো। এখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। ঠিক আছে, এইটুকুই বলা আছে, আর বেশি কিছু বলার নেই। আর দেখো এইটা তোমাদের কিন্তু যে অফলাইনেও হয়তো করা যাবে, তো অফলাইনের জন্য কিন্তু এখানে সব কিছু দিয়ে দিয়েছে, এটা দেখে নিতে পারো। তা আমি এটা তোমাদের কিন্তু একদম আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, দেখে নিও। তা এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, আমি আবারও বলছি, ভিডিওটি লাইক করবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আনএকাডেমিতে তোমরা কীভাবে আমার কোড ইউজ করে সব কিছু করতে পারবে সেটা একবার পরের স্লাইডে দেখে নাও। আনএকাডেমি 2022-এর প্রিলিমসের জন্য কিন্তু তোমাদের আগমন বলে একটা ফাউন্ডেশন ব্যাচ কোর্স এনেছে। এটা কিন্তু অলরেডি তোমাদের 15 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। তা যারা যারা WBC 2022-এর জন্য প্রিপারেশন নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই আনএকাডেমিতে গিয়ে একটা সাবস্ক্রিপশন নাও, তাহলে কিন্তু তোমরা 10% ডিসকাউন্ট অবশ্যই পাবে। তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের আমার যে কোডটা MANSPSC অর্থাৎ মানুষ PSC, এই কোড ইউজ করলে তোমরা কিন্তু 10% ডিসকাউন্ট পাবে। এবং তাছাড়াও বিভিন্ন মক টেস্ট, বিভিন্ন যে তোমরা স্যাম্পেলগুলো যদি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে আমার এই কোডের মাধ্যমে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।